আমি যদি অন্যকে ফলো না করি অন্য আমাকে কেন ফলো করবে? তাই বেশি বেশি অন্যকে ফলো করেন আর নিজের ফলোয়ার বাড়ান। আমি এই 3 দিনে অন্তত 2000 ফলো করে ফেলাইছি। আর আমার অলরেডি ফলোয়ারের ঝড় বয়ে যাচ্ছে। দ্রুত সবাই ফলো করুন, ফলোয়ার বাড়ান। আপনি বেশি বেশি স্টার সেন্টারদের ফলো করুন। বিভিন্ন রকম কন্টেন্ট ক্রিয়েটররা যারা আছেন হাই লেভেলের তাদেরকে ফলো করুন। দেখেন তাদের সাথে কত হাজার হাজার ফলোয়ার জড়িত আছে। আপনি দ্রুত তাদেরকে ফলো করবেন, আপনাকেও তারা দ্রুত ফলো করবে। তাই দ্রুত সবাইকে সবাই ফলো করে।